Hello everyone, this is Shumon from Techbetrust YouTube channel. তো আমি আজকে আপনাদেরকে একটি মাইক্রোফোনের রিভিউ করে দেখাবো। সারা পৃথিবীতে যারা অডিও বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাদের কাছে সবচেয়ে জনপ্রিয় যে মাইক্রোফোনটি রয়েছে তার নাম হচ্ছে বয়া বাই M1 মাইক্রোফোনটি। এই হচ্ছে বয়া বাই M1 মাইক্রোফোনটি। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এই মাইক্রোফোনটির খুঁটিনাটি যা কিছু আছে সব কিছু তুলে ধরবো। অনুগ্রহ করে আপনারা আমার সাথেই থাকুন। আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, দয়া করে ভিডিওটি স্কিপ করে দেখবেন না। যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে হয়তোবা কোনো কিছু মিস করে যাবেন। সারা পৃথিবীতে যারা অডিও বা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন তাদের কাছে সবচেয়ে জনপ্রিয় ও বহুল ব্যবহৃত যে মাইক্রোফোনটি রয়েছে তার নাম হচ্ছে বয়া বাই M1। এই মডেলটি বিগিনার লেভেল থেকে শুরু করে প্রো লেভেলের প্রায় সকল ইউটিউবাররাই এই মাইক্রোফোনটি ইউজ করে থাকেন। এর কারণ হচ্ছে এর অ্যামেজিং সাউন্ড কোয়ালিটি, বিল্ড ইন স্মার্ট নয়েজ ক্যান্সেলেশন ফিচার ও বাজেট ফ্রেন্ডলি প্রাইস। পৃথিবীর প্রায় বেশিরভাগ ইউটিউবাররাই তাদের শুরুর দিকে এই মাইক্রোফোনটি দিয়েই তাদের জার্নি শুরু করে থাকেন এবং আস্তে আস্তে তারা প্রো লেভেলে চলে গেলে তাদের এই মাইক্রোফোনটি আপগ্রেড করে থাকেন। কিন্তু তা সত্ত্বেও এই মাইক্রোফোনটি তাদের কালেকশনে থেকেই যায়, কারণ এটি এমন একটি মাইক্রোফোন যা সব লেভেলের চাহিদাই পূরণ করতে সক্ষম সব সময়। এই হচ্ছে বয়া বাই M1 এর বক্স। বাইরের দিকে এই প্রোডাক্টটির বিভিন্ন স্পেসিফিকেশনগুলো দেওয়া রয়েছে এবং এখানে রয়েছে একটি স্টিকার, যে স্টিকারটি ঘষলে আপনারা অনলাইনে এটি ভেরিফাই করে নিতে পারবেন যে প্রোডাক্টটি জেনুইন কিনা। বক্সটিকে আনবক্স করলেই আমরা ভেতরে পাবো প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটি ক্যারি ব্যাগ এবং এই ক্যারি ব্যাগটির ভিতরেই রয়েছে বয়া বাই M1 মাইক্রোফোনটি। এর সাথে রয়েছে একটি ইউজার ম্যানুয়াল, একটি ক্লিপ, যার মাধ্যমে আপনারা কাপড়ের বা ড্রেসের সাথে এই মাইক্রোফোনটিকে খুব সহজেই আটকে বা ক্লিপিং করে রাখতে পারবেন। আরও রয়েছে একটি উইনফোম, একটি 1/4 ইঞ্চ অ্যাডাপ্টার জ্যাক এবং রয়েছে একটি ব্যাটারি। এই মাইক্রোফোনটির এক প্রান্তে রয়েছে একটি 3.5 mm হেডফোন জ্যাক, যার মাধ্যমে আপনারা স্মার্টফোন অথবা ক্যামেরা যে কোনো ডিভাইসকে সিলেক্ট করতে পারবেন আপনাদের অডিও রেকর্ডিংয়ের ডিভাইস হিসেবে। তাছাড়া এই ডিভাইসটিকে একটু ঘুরিয়ে খুললে এর ভেতরে রয়েছে ব্যাটারি লাগানোর অপশন এবং অপর প্রান্তে রয়েছে মাইক্রোফোন হেডটি। এই মাইক্রোফোনটির বিশেষত্ব হচ্ছে এটি আপনারা চাইলেই আপনাদের স্মার্টফোন কিংবা ক্যামেরা দুটোতেই ইউজ করতে পারবেন এবং এর সাথে থাকা 19 ফিট লং কেবল বেশ দূর থেকেও অডিও রেকর্ড করার ফ্যাসিলিটি দিবে। এই মাইক্রোফোনটির এখানে রয়েছে একটি সুইচ। স্মার্টফোনের সাথে ব্যবহারের সময় ব্যাটারি না লাগালেও চলবে, কিন্তু আপনি যখন ক্যামেরাতে ইউজ করবেন তখন অবশ্যই এর মধ্যে ব্যাটারি লাগাতে হবে। যদি কখনো রেকর্ডিংয়ে প্রবলেম হয় তাহলে একটু চেক করে দেখে নেবেন যে ব্যাটারি ডেড হয়ে গেছে কিনা কিংবা ব্যাটারিটি ঠিকমতো লাগানো হয়েছে কিনা, কারণ অনেক ক্ষেত্রেই ভুলবশত এটাকে অনেকে উল্টা লাগিয়ে ফেলেন। আমরা শুরুতেই বলেছিলাম যে এই বয়া M1 মাইক্রোফোনটিতে রয়েছে ইন্টেলিজেন্ট নয়েজ ক্যান্সেলেশন ফিচার, অর্থাৎ যখন আপনি ভয়েস রেকর্ড করা শুরু করবেন তখন এটি আপনার ভয়েসকে প্রাধান্য দিবে এবং আপনার ভয়েসের ফ্রিকোয়েন্সির বাইরে যে সকল ফ্রিকোয়েন্সিগুলো থাকবে সেগুলোকে ইন্টেলিজেন্টলি রিমুভ করে দিবে এবং রেকর্ডিং করার সময় আপনারা চেষ্টা করবেন যতটুকু সম্ভব কোয়াইট এনভায়রনমেন্ট বা নয়েজ ফ্রি এনভায়রনমেন্টে রেকর্ড করার।
এতে করে আপনি বেস্ট রেজাল্ট পাবেন। আর এই মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি যদি শুনতে চান তাহলে আপনাদেরকে বলছি, এই ভিডিওতে এখনো পর্যন্ত যে অডিও শুনতে পাচ্ছেন তার সব কিছু রেকর্ড করা হয়েছে এই বয়া বাই M1 মাইক্রোফোনটি দিয়েই। তাছাড়া রেকর্ডিংয়ের পর যে কোনো অডিও রেকর্ডিং সফটওয়্যার দিয়ে যদি আপনারা একটু এডিট করে নেন তাহলে আপনাদের ভয়েস হয়ে যাবে আরও লাউডার এবং ক্লিয়ার। তো সারা পৃথিবীতে বহুল ব্যবহৃত এবং সবচেয়ে জনপ্রিয় এই ল্যাভেলিয়ার মাইক্রোফোনটি যদি আপনি অডিও রেকর্ডিংয়ের জন্য কিনতে চান তাহলে এখনই চেক করুন আমাদের ডেসক্রিপশন বক্স। বিস্তারিত জানতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আমাদের ফেসবুক পেজ ও গ্রুপে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।